হাই, ওয়েলকাম ব্যাক বন্ধুরা। আজ আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের আজ দেখাবো আমাদের বেহালা অঞ্চলে পাখি মেলা হয়েছিল, তো সেখানে আমরা আজকে এসেছি। আমি আমার কটা বন্ধু নিয়ে এসছে, তো দেখলাম লাইন তো মারাত্মক পড়েছে। জানতাম না যে এখানে এত সুন্দর পাখি মেলা হয়, যদি বা আমার জানকারির মধ্যে প্রথমবারই হলো। তো অনেক কষ্টে ঠেলাঠেলি করে ভিড়ের মধ্যে ঢুকলাম। প্রচণ্ড ভিড়, আর বেশ ভালো পাখি, মুরগি, পায়রা, সমস্ত রকমের বিদেশি পাখি সমস্ত কিছু আছে। আজকে তোমাদের সমস্ত কিছু দেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে, তার মধ্যে আমি কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। তো তারা দেখছে, তাও ভিডিও তো করবো। এই দেখুন এখানে মাকাও আছে, এগুলো সব সম্ভবত ব্লু উইংস মাকাও বলে নাকি, ব্লু অ্যান্ড ইউরো মাকাও সম্ভবত। এখানে কাকাতুয়া আছে ডান দিকে, যেখানে কিছু পাখি আছে যা আমরা পুষি। সানকুনু আছে, বদ্রি পাখি, এটা বুঝতে পারছি না। দাদা একটু তাড়াতাড়ি চলুন। এই তো কাকাতুয়া, এই একদিন হাতে মাকাও উনি দেখাচ্ছে। এই সাবাস, আরে বাস, বাহ হেভি লাগলো। চিড়িয়াখানা দেখেছিলাম, এখানে এবার দেখলাম প্রথমবার তো কাছে। কদিন আগে সল্টলেকেও একটা হয়েছে, সরি সল্টলেক বলছি, পার্ক সার্কাস না কোথায় জানে, কদিন আগে একটা হলো পাখি মেলা হলো, ওটা যেতে পারিনি। এখানেই তো নাম সাম দিয়েছে অরেঞ্জ, এ তো আফ্রিকান ম্যাকাও, এটা এই যে ম্যাকাও, এটা বোধ হয় লাভ বার্ড আছে না, সরি গোল্ডেন ফ্রিঞ্চ, লং টেল, নিচে বোধ হয় বেঙ্গলি আছে, এটা গোল্ডেন, এটা বেঙ্গলিয়া জেব্রা আছে, রাউল ফ্রিঞ্চ, স্টার ফ্রিঞ্চ, এখানে লাভ বার্ডস তো, হ্যাঁ লাভ বার্ডস আছে। আচ্ছা এখানে জেপি আছে কিছু, দেখতে পাচ্ছেন বেশ ভালো। আর আরে লাভ বার্ডে ট্যাগ পড়ে গেছে, কি কয়েকটি লাভ বার্ডই আছে, তো ভালো লাভ বার্ডগুলো। এখানে সানকুনু আছে, আর এখানেও আছে কিছু পাখি। আচ্ছা এখানে কিছু লাভ বার্ড আছে সাইডে, এটাও সানকুনু আছে। তো এখানে একটা মাকাও আছে, আর ইত্যাদি তো ককটেল লাভ বার্ড। এটা কি ধরনের মাকাও, গ্রিন প্যারট আছে, কি মঙ্ক প্যারট সামথিং নাম এটার। এর আগে কোনো বেহালাতে আমি আসিনি, দেখিনি, প্রথমবার দেখে খুব ভালো লাগছে। আমি ভিড় দেখে বুঝতেই পারিনি এটা মেলা নাকি ঠাকুর দেখার লাইন। বেহালাতে একমাত্র আমি দেখেছিলাম ঠাকুর দেখার লাইনই এত পরে, এই প্রথমবার পাখির মেলাতে দেখলাম এত লাইন। আর যদিও বা আমি প্রথমবার দেখলাম পাখির মেলা বলে বেহালা অঞ্চলে কিছু হয়, জানি এর আগে হয়ে থাকবে কি না, হয়তো আমি জানতাম না, কিন্তু বেশ দেখে ভালো লাগলো যে পাখি দেখার জন্য মানুষের এত ভিড় করতে আসে। বেশ কালারিং অনেক পাখি আছে, কিছু নাম জানা কিছু নাম অজানা। যাই হোক, একটা তো যেতে পারিনি, আর একটা তো চলে এলাম। আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল আগেরটায়, যেটা আমাদের সেন্ট্রাল এভিনিউতে হয়েছিল। হ্যাঁ সেন্ট্রাল এভিনিউর ওদিকে একটা হয়েছিল, রোববার দিন গেল রোববার, তো আমি যেতে পারিনি। এটা তো আমি একটু দেরি করেই তুললাম। অ্যাকচুয়ালি এটা এই পাখির মার্কেটটা বসেছিল 22 তারিখ,
22শে জানুয়ারি এটা মার্কেটে বসেছিল। তো আমি পাখি ভিডিওটা করা হয়েছিল কিন্তু ছাড়া হয়নি, আজকে এডিট করে ছাড়া হলো। আজকে আপনার সবাই ভালো লাগবে। দেখুন এখানে এক ধরনের আউস, ওইটা কি আছে, যাই হোক আর দেখতে দিতে পারলাম না, বেরিয়ে যেতে হলো। তো এই দেখুন এখানে কত ভিড়, বা ভেলপুরিওয়ালা বসেছে। আর এইখানে লাইন এই যে ঢুকছে, এখনো লাইন ঢুকছে, আপনার লাইনটা দেখাই। এই যে এখান থেকে লাইন চলছে, লম্বা লাইন। বাবারে বাবা, সব মনে হচ্ছে যেন দুর্গা পুজোর লাইন পড়েছে, সব দেখতে যাচ্ছে। এই যে আবার এই যে ঢুকছে, এটা ঢোকার দিক, চৌটো সাইড দিয়ে বেরোচ্ছে। লাইন কত, বাপ রে বাপ, লাইন কত দূর লাইন গেছে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে তাহলে আসি। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।